এভরিওয়ান আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব রুই মাছের হালকা ঝোল। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে আদা রসুন এবং জিরা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এই মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তরকারি তত টেস্টি হবে। এবারে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। কাঁচা মরিচের পরিমাণটা বেশি, সেজন্য শুকনো মরিচ আমি অল্প দিয়েছি। এবারে অল্প পানি দিয়ে সুন্দর করে মশলাগুলো আমি কষিয়ে নেব। আজকে বাড়িতে তেমন কিছু ছিল না, তাই মনে করতেছি এই মাছটুকু রান্না করব, সাথে অন্য কিছু ভর্তা করলেই হয়ে যাবে। এই দেখেন, মশলা কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য। বলক আসার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পরে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আমি মাটির চুলাতে রান্না করতেছি। মাটির চুলাতে রান্না করতে বেশ ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখুন, রান্নাটা প্রায় শেষের দিকে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই আমার ফেসবুক পেজে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদের সঙ্গে আছি, থাকতেও চাই। রান্না প্রায় শেষ।